গুড আফটারনুন এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। লাঞ্চ শেষ করে ফেরার পথে নজরে পড়ল জিঙ্গো গাছের পাতাগুলো লাল হতে শুরু করেছে, ফল ঝরে ঝরে পড়ছে। ঝরা পাতাগুলো যেমন শরতের আগমনী বার্তা দিয়ে যায়, তেমনি জানান দিয়ে যায় আমাদের ক্ষণস্থায়ী জীবন। এই শহরটি জাপানের সাইতামা প্রিফেকচারের একটি শহর, যার নাম ওয়াকো, যাকে বলা হয় জিঙ্গো সিটি, কারণ এই শহরে প্রচুর জিঙ্গো গাছ আছে। আর আমার কর্মক্ষেত্রের এই রাস্তায় সারি সারি জিঙ্গো গাছ আমাকে সবসময় আমার মরহুম আনিসুজ্জামান স্যারের কথা মনে করিয়ে দেয়, যিনি আমাদের অনার্স ক্লাসে জিমনোস্পাম অ্যান্ড প্যালিওবোটানি পড়াতেন। আমার কাছে তাই সব জিমনোস্পামিং প্ল্যান্ট মানে আনিস স্যার। স্যারের আত্মার শান্তি কামনা করছি, যেখানেই থাকুন ভালো থাকুন। যখন সব পাতাগুলো লাল হয়ে যাবে তখন এই রাস্তাটা দেখতে চমৎকার লাগবে। আমি স্যারের স্মরণে একটি সুন্দর ইউটিউব ব্লগ বানাবো, সবাইকে দেখার আগাম আমন্ত্রণ রইল। সকলকে অনেক ধন্যবাদ।